Hello, I'm Shilpi. Today I'm going to recite a poem. सगन सवन लाई कदम बाहर मथुरा से दो दिलाई चारों कहा देखा हलो बछर चारेक पर तु एखन अन्य कारुर बर अन्य कारुर घर এখন আমি হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রক্তরা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমনি ঝক্কি পোহায় কে তোর কেই অমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট করিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখনো বাংলা ছবি দেখিস নাকি আজও আঁতে ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা আমি ঝাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়ামে আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না পুছুনোস কেন এই তো কেমন বেলঘরিও করিস আমার বেলা চেনের বাড়াবাড়ি নতুন মানুষ ঠিকই রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবা বাজু অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহনিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাষে চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে
শরীর খারাপ হলেই তোকে চায়, বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায়। ইনসা মানে সে নিশ্চয়ই নয়, রাত জাগবার ঝক্কিটা নেই, ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব চোখ ফেরালে, তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরে বসে আলো, আমার মতন জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো, দেখা হলো বছর চারেক পর, তুই এখন আমার একার ঘর, আমার একার বর। থ্যাংক ইউ এভরিওয়ান।